কিছু সকাল আছে যেগুলো জেগে ওঠার সঙ্গে সঙ্গে আলাদা মনে হয়। এই সকালটাও তেমনই ছিল। সূর্যটা যেন একটু ধীরে উঠছিল। হালকা সোনালি আলো ঘাসের ওপর পড়ে ঝিলমিল করছিল। পাখিরা ডাকছিল, কিন্তু খুব জোরে নয়। সবকিছু যেন ফিসফিস করে কথা বলছিল। এই ছোট্ট শহরটার নাম উইলো ক্রিক। শহর না গ্রাম ঠিক বোঝা যায় না। এখানে সময় ধীরে হাঁটে। আর আজ যেন সময় আরও একটু থেমেছিল। এই সব তার নাম এলিন। বয়স খুব বেশি নয়, কিন্তু চোখে ছিল এমন কিছু যেন সে সবকিছু একটু গভীরভাবে দেখে। এলিন বিশ্বাস করত প্রকৃতি কথা বলে, শুধু শুনতে জানতে হয়। সেদিন সকালে সে উঠেছিল খুব ভোরে। কেন জানি না, মনটা তাকে টেনে নিয়ে যাচ্ছিল বাইরে। এলিনের বাড়ির পেছনে একটা পুরনো পথ ছিল। লোকেরা বলতো ওটা নাকি কোথাও যায় না, কিন্তু এলিন জানত পথ কখনো কোথাও যায় না হয় না। সে ধীরে ধীরে হাঁটছিল। পাতার ওপর পা পড়লে হালকা শব্দ হচ্ছিল, টাপ টাপ। হঠাৎ সে থেমে গেল। বাতাসটা বদলে গেল। বাতাস যেন তার নাম ধরে ডাকল, এলিন। সে অবাক হয়ে তাকালো চারদিকে। কেউ নেই, কিন্তু অনুভূতিটা ছিল বাস্তব, খুব বাস্তব। হালকা একটা হাসি তার ঠোঁটে এলো। ভয় লাগেনি, কারণ কিছু জিনিস ভয়ের না, শুধু অজানা। পথটা তাকে নিয়ে গেল এক অচেনা জায়গায়। একটা খোলা মাঠ, ফুলে ভরা। রং এমন যেন কেউ রং দিয়ে আঁকেনি, স্বপ্ন দিয়ে বানিয়েছে। ফুলগুলো দুলছিল, আর তাদের দোলার সঙ্গে সঙ্গে হালকা আলো ঝরছিল। এলিন চুপ করে দাঁড়িয়ে রইল। এই জায়গাটা আগে কখনো দেখেনি। হঠাৎ ঘাসের ভেতর কিছু নড়ল। ছোট্ট এক প্রাণী বেরিয়ে এলো। না পুরোপুরি পশু, না পুরোপুরি কিছু আর। চোখ বড়, মুখে শান্ত হাসি। সে কিছু বলল না, কিন্তু এলিন বুঝতে পারল, তুমি ঠিক সময়ে এসেছ। প্রাণীটি মাঠের দিকে তাকালো। ফুলগুলো একটু ম্লান লাগল। বাতাস ভারী হয়ে এলো। এলিন অনুভব করল এই জায়গাটা সুন্দর, কিন্তু ক্লান্ত, যেন কেউ ভুলে গেছে একে। এলিন কিছু না বলে হাঁটু গেড়ে বসল। মাটি ছুল, চোখ বন্ধ করল। সে কিছু চাইছিল না, শুধু উপস্থিত ছিল। কখনো কখনো এটাই যথেষ্ট। বাতাস আবার নড়ল। ফুলের রং একটু উজ্জ্বল হল, আলো একটু বেশি ঝিলমিল করল। প্রাণীটি হাসল। এলিন বুঝতে পারল প্রকৃতি চায় মনোযোগ। সূর্য নামতে শুরু করল। আকাশ কমলা থেকে বেগুনি হল। মাঠটা ধীরে ধীরে শান্ত হয়ে এলো। প্রাণীটি পিছিয়ে গেল, মিলিয়ে গেল আলোয়। এলিন একা দাঁড়িয়ে রইল, কিন্তু একা লাগল না। সে বাড়ির পথে ফিরল। সবকিছু আগের মতোই ছিল, কিন্তু কিছু একটা বদলে গেছে তার ভেতরে। এর পরের দিনগুলোতে এলিন গাছের দিকে তাকাত, আর মনে হতো তারা শুনছে। পাখির ডাক শুনলে সে হাসত। সে কিছু বলতো না কাউকে। সব গল্প বলা হয় না। একদিন সে আবার গেল। মাঠটা ছিল আরও সুন্দর, আরও জীবন্ত। ফুলগুলো উজ্জ্বল, বাতাস হালকা। প্রাণীটি দূরে দাঁড়িয়েছিল, শুধু মাথা নাড়ল। সব জায়গায় এমন মাঠ আছে, সব শহরে এমন পথ, সব মানুষের ভেতরে এমন ডাক। আমরা শুধু খুব ব্যস্ত হয়ে পড়ি। এলিন বড় হতে লাগল, কিন্তু সে ভুলে গেল না। কিছু স্মৃতি বড় হয় না, থেকে যায়। হয়তো তুমি একদিন একটা বাতাসে তোমার নাম শুনবে, হয়তো থামবে, হয়তো শুনবে, আর তখন তোমার গল্প শুরু হবে।